साहब, यहाँ बढ़िया बढ़िया होममेड वाइन मिलता है, ज़रा टेस्ट कीजिए। ছোট্ট ছোট্ট পুতুল দুটি চোখ, ফর্সা গালে গোলাপি লালিমা, পাতলা ঠোঁটের কোণে নির্মল এক চিলতে হাসি। রিম্বি নদীর তীরে অসময়ে ন্যাড়া কমলালেবুর বাগান দেখতে এসে যখন মনে কিঞ্চিত নৈরাশ্য উকি দিচ্ছে, ঠিক তখনই সুরাপানের জন্য মধুর আহ্বান। আমি অবশ্য চিরকালের সুরাস্বাদ বর্জিত শুষ্কং কাষ্ঠং প্রাণী, কিন্তু এই পাহাড়ি যুবতীর মদির চাহনিতে কি অদ্ভুত মাদকতা ছিল জানা নেই। মদ্যপায়ীর মতো সম্মোহিত হয়ে গুটি গুটি পায়ে তার দিকে এগিয়ে গেলাম। 30 ফুট দূর দিয়ে লাফিয়ে ঝাঁপিয়ে দামাল রিম্বি নদী তখন যৌবনে অনন্ত স্ফূর্তির টানে ছুটে চলেছে। পাথরের টিলার শরীরে ছলাৎ ছলাৎ আদরে উচ্ছ্বাস তখন আমার হৃদয়েও যেন চিনচিনে অনুভূতির জন্ম দিয়েছে। সুরাপানে আমার অনাগ্রহের কথা শুনেও অবশ্য সুন্দরী তরুণীর হাসি এতটুকু ম্লান হলো না। অতি যত্নে আমার সামনে সাজিয়ে দিল নরম গরম পাহাড়ি পিঠের সম্ভার। কমলালেবুর কৃত্রিম সুরায় চুমুক দিতে দিতে হোঁচট খাওয়া হিন্দি ভাষায় গড়গড়িয়ে চলতে লাগলো আমাদের আলাপচারিতা। দূরের সবুজ পাহাড় ছুঁয়ে আসা দুষ্টু মেঘের দলবল একসময় সন্তর্পণে আত্মসাৎ করে নিল এই কাহিনীর নায়ক নায়িকাকে। সুন্দরী রিম্বির ডাক আমি আজ শুনতে পাই মাঝে মধ্যে। সমতলে চূড়ান্ত উষ্ণ দিনেও স্পর্শ অনুভব করি এক ঝলক শীতল স্নিগ্ধতাপূর্ণ স্মৃতির। যে সুরায় সুন্দরী আমায় মোহিত করেছিল, সেই সেদিনের ক্ষণিকের সান্নিধ্যে সেই নেশার ঘোর বোধহয় আজও কাটিয়ে উঠতে পারিনি।